হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো ফুলের রানী কাকে বলা হয়? কোন পাখিকে উড়পড়া ভদ্রলোক বলা হয়? পৃথিবীর সব থেকে ছোট পাখি কোনটি? যদি না জানো, কোনো সমস্যা নেই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। ফুলের রানী বলা হয় গোলাপকে। এই 3000-এরও বেশি ভ্যারাইটি রয়েছে এবং সৌন্দর্য এবং ঘ্রাণের জন্য সারা পৃথিবীতে জনপ্রিয়। পেঙ্গুইনকে বলা হয় কোট পরা ভদ্রলোক, কারণ এই শরীরের উপরের অংশ কালো এবং নিচের অংশ সাদা, দেখতে একদম কোট টাইপের থাকা ভদ্রলোকের মতো। পৃথিবীর সব থেকে ছোট পাখি হলো হামিংবার্ড। এরা প্রতি সেকেন্ডে প্রায় 50 থেকে 80 বার ডানা ঝাপটাতে পারে আর দিনে নিজেদের দেহের ওজনের অর্ধেকেরও বেশি খাবার খেয়ে ফেলে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিও আর তোমাদের মতামত জানাতে কমেন্ট করতে ভুলো না।